ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেলি ফ্যান্সি অ্যান্ড ডিলাইটস। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল নাস্তা সেরেই আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম রান্না করতে, কারণ আজকের রান্নাবান্না একটু ভেজালযুক্ত। কারণ আজকে শাক আছে, কাটাকাটি বাছাবাছি ঝামেলা একটু বেশি, আর একটু জিব্বা রান্না করব, জিব্বা পরিষ্কার করতে হবে, এটাও একটা ঝামেলার। এই জন্য অন্যান্য কাজ করার আগেই ভাবলাম যে রান্নাটা আগে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ সারবো। তো এই ফাঁকে আমি সব পেঁয়াজ মরিচ সব কেটে বেছে নিয়েছি, শাক আলু এগুলোও সব কেটে নিয়েছি। আমি মসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করব, আর সেই জন্য এখানে মাখামাখির কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। তো একবারে মেখে আমি ডাল, পুঁই শাক, আলু আর পুঁই শাকের যে ডাঁটা এগুলো একদম সুন্দর করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব, যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। সেই জন্য আমি এই ডালটা অনেক দিন পরে রান্না করতেছি, মাঝখানে অনেক দিন রান্না করিনি, বলতে পারেন 2-3 বছর পরে আমি এটা রান্না করতেছি। পুঁই শাক আমি খুব কম খাই, অ্যালার্জির একটু সমস্যা আছে, তো এই জন্য। তবুও আমার এই পোশাকগুলো আমার নিজের হাতের পোশাকের ডাঁটা আমি আমার বাসার পাশে একটু মাটি আছে, ওখানে লাগাইছিলাম, দেখলাম যে খুব সুন্দর সবুজ সবুজ পোশাক হয়ে আছে। তো ভাবলাম যে এগুলো দিয়ে একটু ডাল দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। এখন এই রান্না আমি কষানো শেষ, এখন এর ভিতরে একটু হালকা পানি দিয়ে ভিতরে সেদ্ধ করে নিতেছি। আসলে নিজের হাতের মজাই আলাদা। নিজের যদি কোনো একটা গাছ লাগাই আর সেখান থেকে যদি কোনো ফল সবজি হয়, তাহলে খেতে অন্য খাবারের চেয়ে ভালোই লাগে। বাজারে কিনে আনা সবজির চেয়ে হাতে করা যে সবজিটা থাকে সেটার টেস্টই আমার কাছে মনে হয় যে আলাদা। কারণ আমার নিজের চোখে নিজের হাতে দেখা, নিজের হাতে বোনা একটা জিনিস, এটার ভিতরে যত্ন মায়া আছে। সেই জন্য দেখা যায় যে বাজারের জিনিসের চেয়ে ঘরের জিনিসের মর্যাদাই আলাদা থাকে। তো আমার রান্না এই পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি রান্না করে একটা প্লেটে উঠায় রাখলাম, আর এদিক দিয়ে গরুর জিব্বাটা আমি গরম পানিতে দিছি। গরম পানি দেওয়ার আগে আমি এর ভিতরে একটু লবণ দিয়ে রাখছিলাম, যেন জিব্বাটা পরিষ্কার করতে আরও সুবিধা হয়। কারণ লবণ দিলে দেখা যায় যে জিব্বা যে উপরের মোটা পরতটা ওইটা খুব সুন্দরভাবে উঠে যায়। শুধু জিব্বা না, এটা আমি মুরগির পালক বাছার ক্ষেত্রেও এই টিপসটা ইউজ করি, তারপর কবুতরের ক্ষেত্রেও এই টিপসটা ইউজ করি। আর এই টিপসটা আমাকে দিছিল একটা মুরগিওয়ালা, উনি নিজে বাড়ি বাড়ি মুরগি বিক্রি করে, আর যদি কেউ বলে এক্সট্রা টাকা দেয় তাহলে উনি এগুলা কেটে বেছে দেয়। তো ওনার কাছ থেকে আমার এই টিপসটা শেখা, আসলে দারুণ একটা টিপস। চাইলে আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন, আশা করি খুব কাজে লাগবে। আর এখানে দেখেন আমি যে জিব্বাটা একদম গরম পানিতে প্রায় 12-13 মিনিটের মতো খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি। নিয়ে একটা স্টিলের প্লেটে উঠিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। মানে এতটুকু গরম থাকতে হবে যেন হাত সহ্য করতে পারে। খুব গরম তো ধরা যাবে না, আবার খুব ঠান্ডা হয়ে গেলে দেখা যাবে যে উপরের মোটা স্কিনটা উঠবে না, জিব্বাটা পরিষ্কার হবে না। আর জিব্বাটা পরিষ্কার না হলে এটা আসলে দেখতেও কেমন বিশ্রী লাগে, ঘেন্না লাগে, ভালো লাগে না। অনেকে আসলে পরিষ্কারের জন্যই জিব্বাটা খেতে পারে না, অনেকের পছন্দ, আবার অনেকের দেখা যায় যে ঘেন্না লাগে, সেই জন্য জিব্বাটা খায় না। আসলে আমার মনে হয় যে একটু কষ্ট হলেও এই জিনিসটা খেতে খুব টেস্ট, আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে অনেকে আবার ভুঁড়ি পছন্দ করে না, আমার কাছে আবার এইসব ভুঁড়ি, জিব্বা, কলিজা, এই এক্সট্রা খাবারগুলো খুব খেতে ভালোই লাগে।
তো একটু কষ্টকর হলেও বেছে নিলাম। নেওয়ার পরে এটা আমি এখন রান্না করব। রান্না করতে এটাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিতে হবে। আর রান্নার সিস্টেমটা হবে একদম আমরা যেভাবে কলিজা ভুনা করি কিংবা গরুর মাংস ভুনা করে থাকি, যে কোনো মাংস ভুনা করে থাকি, সেম প্রসেসে এটা হচ্ছে রান্না করলেই হবে। তবে আমি এর ভিতরে একটু আলু কিউব করে কেটে দিব। আলু দিলে আর কি বাচ্চারা একটু একটু খেতে পারে, সেই জন্য আমি একটু আলু কিউব করে কেটে দিয়েছি। আর এটা রান্নার পরে আমার কাছে বেশ ভালোই লাগছিল। অনেক দিন পরে আসলে জিব্বাটা খেলাম। আমি পুরো জিব্বাটাই রান্না করছিলাম, কারণ দেখা গেছে যে জিব্বা যেহেতু এই জিনিসটা আসলে সব সময় আনা হয় না, সব সময় পাওয়াও যায় না। আপনাদের ভাইয়া পুরো একটা মাথা নিয়ে আসছিল বিধায় এই জিব্বাটা আমি পাইছিলাম। আর এইটা আমি একবারে পুরাটা রান্না করছি যেন সবাই মানে আশেপাশে একটু কাউকে দিতেও পারি, এই জন্য। যাই হোক, জিব্বার প্রসঙ্গ বাদ দেই, আমি এখন একটা কথা বলে রাখি যে এই ভয়েসটা দেওয়ার সময় আপনারা অনেক নয়েজ শুনতেছেন নিশ্চয়ই, কারণ আমি এই ভয়েস দেওয়ার সময় দেখা গেছে যে আশেপাশে প্রচুর নয়েজ হচ্ছিল। আমি কোনোভাবেই নিরিবিলি জায়গা পাচ্ছিলাম না। একদম বিকেলের দিকে ভয়েস দিচ্ছিলাম তো বাচ্চারা বাইরে খেলতেছিল, আর একদম ঘরে থাকলে বাচ্চাদের জন্য টেনশনও হচ্ছিল যে ওরা বাইরে কি করতেছে না করতেছে। ওই জন্য আমি হচ্ছে ব্যালকনিতে বসিয়েছিলাম আর ওদের দেখতেছিলাম আর এদিক দিয়ে ভয়েস দিচ্ছিলাম। তো আশা করি আপনাদের একটু অসুবিধা হলেও এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা যারা গৃহিণীরা ঘরে কাজ সামলানোর পরে দেখা যায় যে অনেক সময় করে উঠতে পারি না যে একটু ভয়েস দিব। আসলে ফোনটা নিয়ে বসে একটু নিরিবিলি যে বসে একটু নিজের মতো সময় কাটাবো, এই সময়টাই আমাদের নাই। হ্যাঁ, সেই জন্য দেখা যায় যে সব কাজ শেষ করে উঠতে উঠতে একটু ফোন নিয়ে বসে নিজের মতো করে নিরিবিলি বসে যে ভয়েস দিব, ওই সময়টা আসলে পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো আমার বাচ্চারা আজকে দুপুরবেলা ঘুমায়নি, এই জন্য আমি ভয়েসটা ওইভাবে নিরিবিলি কোনো পরিবেশে দিতে পারি নাই। ওরা ঘুমায়ও খুব কম, আর সেই 10 মিনিটের ভিতরেই দেখা যায় যে আমার ভয়েস দিতে হয়। খুব তাড়াতাড়ি মনে যা আসে আপনাদের সাথে শেয়ার করি, ওইভাবে কোনো প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছু বলি না, সাজিয়ে গুছিয়েও বলি না। আমার মনের ভিতরে যা আসে সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো রান্না কমপ্লিট করে ফেলছি, এখন ঘরের এক্সট্রা কাজগুলো করব। তো আমার ফ্রিজটা কিছুদিন থেকে ক্লিন করা হয় না, তো আজকে আমি ওই ফ্রিজটা ক্লিন করব। আমি খুব তাড়াতাড়ি আমার ফ্রিজ ক্লিন করি, বেশি দিন ডিস্টেন্স রাখি না, কারণ আমার কিছু কিছু জিনিস আছে যেগুলো সবসময় ক্লিন থাকলে নিজের কাছেও ভালো লাগে। আর ফ্রিজের ভিতরে যেহেতু আমরা রেগুলার খাবার রাখতেছি, আর এটা যেহেতু দিনে কয়েকবার ইউজ করা হয়, সুতরাং এটা আমার মনে হয় যে খুব কম সময়ের ভিতরেই পরিষ্কার করা উচিত, তাহলে এর ভিতরে কখনো গন্ধ হবে না, আর হচ্ছে খাবারটা স্বাস্থ্যসম্মতই থাকবে। আমার ফ্রিজ এখন পর্যন্ত আমি কখনো গন্ধ হতে দেখিনি, কারণ আমি খুব তাড়াতাড়ি ফ্রিজ পরিষ্কার করি, আমি নোংরা রাখি না। আর তাছাড়া ফ্রিজ ক্লিন করার পরে ভিতরে এক টুকরা লেবু কেটে যদি রেখে দেওয়া হয়, সেটা ডিপে আর একটা নর্মালে রেখে দিলে দেখা যায় যে ফ্রিজের ভিতরের ফ্লেভারটা মানে খুব খারাপ হয় না, ভালোই হয়, ফ্লেভারটা ভালো আসে। তখন খাবারগুলোর ভিতরেও অন্যান্য গন্ধ মিশে যায় না। আর আমি আজকে মূলত আমার ফ্রিজের ভিতরে ক্লিনই আছে, তবুও সব কিছু একবার বের করে একটা ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে শুধুমাত্র পরিষ্কার করে নিলাম। হালকা একটু সাদা ভিনেগার, একটু হালকা কুসুম গরম পানিতে মিক্স করে জাস্ট আমি একটু এটা ক্লিন করে নিছি, তেমন কোনো কিছু করি নাই।
আমার ফ্রিজের বাইরের পোর্শনটা একটু নোংরাই হয়ে যায় খুব তাড়াতাড়ি, কারণ আমার মেয়ে আছে, বড় মেয়ে, দেখা যায় যে কিছুক্ষণ পরপরই ফ্রিজ খুলে ও হচ্ছে ঠান্ডা পানির পোকা। দেখা যায় যে চান্স পেলেই ঠান্ডা পানি বের করে খাবে, চান্স পেলেই আইসক্রিম বের করে খাবে, চকলেট বের করে খাবে। ও বেশিরভাগ সময়ই ফ্রিজটা খুলতেই থাকে। এটা ফ্রিজ না আলমারি মাঝে মাঝে বুঝতেই পারি না, এরকম অবস্থা করে। আর ও যেহেতু বারবার এটা হ্যান্ডেলটা ধরে, সেই জন্য এই জায়গাটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আমি মূলত এটাই পরিষ্কার করলাম। তো এখানে আমি একটু হালকা ভীম লিকুইড নিয়েছি আর একটু সাদা ভিনেগার নিয়ে একটা ন্যাকড়া, জালি ন্যাকড়া দিয়ে ক্লিন করেছি। খুব হার্শ কিছু দিয়ে ক্লিন করলে দেখা যাবে যে ফ্রিজের উপরে স্পট পড়ে যেতে পারে, সেই জন্য। তো উপরে আমি আবার ভালো একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আবার মুছে নিলাম। আর গ্লেজ আনার জন্য একটু গ্লাস ক্লিনার দিয়ে এটাকে আবার একটু মুছে নিচ্ছি। এখন ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। এই যে ভেতরে তেমন কিছু এখন নাই, বাজার আনবে, সেই জন্য আমি আরও একটু ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তো ফ্রিজটা এতক্ষণ অফ ছিল, এখন অন করে নিলাম। আসলে ইলেকট্রনিক জিনিস যখন ক্লিন করা হয় তখন সাবধানের জন্যই আসলে সুইচটা অফ করে দেওয়াটাই উচিত। তো এই যে আমার ফ্রিজ একদম পরিষ্কার হয়ে গেছে, ভেতরে বাইরে সব জায়গায় পরিষ্কার হয়ে গেছে। এখন আমি দেখতেও ভালোই লাগতেছে, নিজের কাছেও একটু ফ্রেশ লাগতেছে। আসলে সব কিছু সবসময় পরিষ্কার থাকলে ভালোই লাগে। তো আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো। আল্লাহ হাফেজ।